এই যে গিফট বদা চলছে এখন। দুধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, দেখ হাত কাটা কাটা রুই কাতলা, সবুজ একটা পিঙ্ক। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু স্বাদিস ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আই হোপ তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকে সুস্থ থেকে হ্যাপি থেকে। এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। উনি একটা 2000 টাকা পেলো, বাট ওখানে খামটাতে কোনো নাম লেখাই ছিল না। হ্যাঁ এমনি শুনে চলো, আবার 200 টাকা পেয়ে গেছে। এখানে আমরা এখন গিফট খুলছি, সোনার আর টাকা যেগুলো পেয়েছে ওগুলো দেখা হচ্ছে। এই যে চলো আর কিছু নাই, দেখ গন গন। বাবু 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 3850, তাই তো? তার মধ্যে আমাদেরকে একটু চা খাওয়া লজে, রাতে খাবার দিবি মানছি, সন্ধ্যাবেলা একটু চা, রাতে আবার মটন দিয়ে ভাত আছে, চা খাবো। কি রে শিখি দিল তো। এই রুমটাতে গিফটে ছড়াবে। আমার ছেলে ভ্যা করে কান্না করছে, এক্ষুনি ঘুম থেকে উঠলো। এই যে গিফটে সব ছড়াছড়ি, এইখানে ব্যাগ ট্যাগ সবকিছু রাখা মানে হয়েছে, এখানে গিফট দেখা হচ্ছে। আর এই যে সাইকেল পেয়েছে বাবু একটা, এই গিফটটা আমি বলবো ভীষণ ভালো, ওর কাজে লাগবে। এই যে গিফট বদা চলছে এখন। দুধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, দেখ হাত কাটা কাটা রুই কাতলা, সবুজ একটা পিঙ্ক, হাতা কাটা রুই কাতলা। হ্যাঁ ওই খাবারগুলো ঢাল, এবার বাটিটা হলুদ হয়ে যাবে। না না তখন গিট মারা যাবে না। না বাবা এটা কি করছে দেখো তো, মানে কি বলবো, বেশ বেশ বেশ, নামতে হবে না নামতে হবে না। নটা পতা দেখে নেবে তো, নটা পতা দেখে নেবে রে। আলাদা লাগে না, আলাদা লাগে না। আগের যে ভিডিও ক্লিপগুলো দেখলে সেগুলো হচ্ছে যেদিন বাবুর অন্নপ্রাশন হয়েছিল সেই দিনই, ওই সন্ধ্যাবেলার দিকে। আসলে আমরা মানে লসটাকে ছাড়িনি বলতে গেলে, মানে সারা দিনের জন্যই দিদিরা লসটা নিয়েছিল, কারণ রাতে একদম আর কি যেগুলো বেঁচেছে বা এক্সট্রা করে কিছু হয়তো করা হয়েছিল, যা যা খেয়েছি রাত্রেবেলায় সেগুলো তোমরা শর্টসে দেখতে পাবে যদিও। তো সেইগুলো আর কি আমরা বাড়ির যে লোক মানে কয়েকজন যে ছিলাম, তো একদম আমরা লজে খেয়েই আর কি বাড়ি এসেছি রাত্রেবেলাটাতেও। তো সেই জন্য সন্ধ্যাবেলায় ওখানে একটু গিফট খোলা হচ্ছিলো, আর আমি ভাবলাম কী করবো, সারাদিন তো ব্লগ করছি। তখন আমি একটু ফোনটা চার্জে দিয়েছিলাম, দেখলাম যে না রাত্রেবেলাটা আমরা এত যখন এনজয় করছি, মানে ব্লগ একটু মানে ব্লগিংয়ে একটু ক্লিপ তুলেই নয় রাখি। তো মানে অনেকে ক্যাশ টাকা দিয়েছে, তারপরে যেগুলো হয় না বাড়ির লোক একসাথে থাকলে কে কী সোনার উপর জিনিস দিয়েছে, মানে ওগুলো দেখার আর কি। তো ওইগুলোই দেখছিলাম, যেহেতু সবাই মিলেছিলাম, আর সবাই মিলে তো গিফট খোলার একটা মজাই আলাদা। তো ওইগুলো ছিল হচ্ছে লজের মানে যেদিন অন্নপ্রাশন সেই দিনের রাতের ভিডিও, মানে সারা রাতটাও আমরা ভীষণ এনজয় করে কাটিয়েছি। আর তারপরের দিন চলে এসেছিলাম দিদিদের বাড়িতে, মানে এটা দিদিদের বাড়ি রুম, মানে আমার দিদির রুম এটা, মানে রুমে আমরা সবাই বসে আছি, মানে দিদি শ্বশুর শাশুড়ি, আমার জিজু ছিল, পূজা ছিল, আমি ছিলাম। তো এখন আমরা এখানে সবাই মিলে গিফট খুলছি, যে আর কি 3 বস্তা মনে হয় গিফট হয়েছিল। 3 বস্তা তো নিয়ে যাওয়া হয়নি, ওই যে বিছানার চাদরগুলো আমরা এক্সট্রা নিয়েই গিয়েছিলাম, যেহেতু আর কি লজে এবার যে খাট
রাতগুলো থাকে, তো তার মানে এবার ছোটো বাচ্চা থাকবে, ওদেরকে তো ঘুমও পাড়াতে হবে, ওই জন্য বেডশিট ঘর থেকে নিয়ে যাওয়াই হয়েছিল। তো ভাগ্যিস নিয়ে যাওয়া হয়েছিল, ওই জন্য চাদরের মধ্যেই আর কি সব গিফটগুলো ভরে আনা হয়েছিল রাত্রেবেলাতেই। তো সেই গিফটগুলোই এখন খোলা হচ্ছে। তো বেশ ভালোই লাগছে সবাই মিলে। প্রথমে আমরা তো গেস করছিলাম যে এই গিফটটাতে কি, মানে এই প্যাকিংয়ে কি গিফট থাকতে পারে, এরকম গেস করছিলাম। তো আর কি বোঝাই যায় আর কি, মানে ওপর থেকে অনেকটা দেখে, যেরকম এইটা দেখে সবাই বুঝতেই পেরেছিলাম যে একটা বড় বেশ গাড়ি আছে। তো এইগুলো নিয়েই আর কি সবাইকে বলছিলাম যে গেস করো দেখি কি আছে, কারটা ঠিক হয়। এক এক সময় দেখবে প্যাকিং মানে একই লাগে, মনে হয় যে ফ্লাক্সই আছে, কিন্তু ভেতর থেকে দেখবে একটা অন্য কিছু বেরোচ্ছে। ওই জন্যই সব মানে প্যাকিং করা থাকলেও যেন মনে হয় যে না, সব গিফটগুলোই খুলি। তাও তো এইগুলো আমি তোমাদের সাথে অর্ধেক গিফট শেয়ার করছি। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে একদম ঘুম পাড়িয়ে তারপরে গিয়েছিলাম, কারণ ও যদি থাকে একটা গিফটও খুলতে দেবে না, মানে এই দিককার জিনিস ওই দিকে করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ দিদি ছেলেকেও মানে মায়ের কাছে রেখে এসেছে, আর আমার ছেলেকে আমি ঘুম পাড়িয়ে তারপরে এসেছি। না তো ওরা দুটোতে থাকলে প্যাকেট নিয়ে নিয়ে সব টানাটানি করতো, গিফট এদিক থেকে ওদিক করে দিত, কিছুই খুলতে দিত না। আর যেটাই হাতে দিতাম না সেটা নিয়েই কান্না করতো, আর যেটাই হাতে দেবো সেটাই তো মুখে দেবে। তো ওরা নাই বলে এত তাড়াতাড়ি আমরা খুলছি। আমি অর্ধেকটা কেন বললাম, কারণ মানে কিছুক্ষণ খুলতেই মানে জাস্ট আর কয়েকটা গিফট ছিল, তখনই মানে আমার শাশুড়িমা ফোন করেছিল যে আমার ছেলে উঠে গেছে। তো সেই জন্য আমি বাড়িও চলে গিয়েছিলাম, না তো না দেখতে পেলে কান্নাকাটি শুরু করে দেবে। একে তো উঠে গেছে, ওকে নিয়ে ঘুরছিল জাস্ট, মানে তখনই। আর আমার বাড়ি থেকে দিদির বাড়ি জাস্ট একটা বাড়ির পরেই, ওই জন্য তাড়াতাড়ি ছুটে চলে গিয়েছিলাম। আর এখানে ভিয়ানের অনেকগুলো জামা পড়েছে, জামাগুলো সবকটাই সুন্দর। এই জামার মধ্যে আমার দিদি আমার ছেলেকেও একটা জামা দিয়েছে, ওটাও খুব সুন্দর, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর জামাগুলো যে পেয়েছে, জামাগুলো আমি বলবো ভীষণ কাজের, কারণ ছোট বাচ্চাদের না জামাটাই প্রচুর লাগে, কারণ ওদের আমার মনে হয় প্রত্যেক মাসেই জামা কিনতে হবে আর কি, মানে বড় হচ্ছে, তো আগেকার জামাগুলো ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য প্রত্যেক মাসেই প্রায় আমার ছেলের জন্য তো একটা করে কিনতেই হয়, মানে স্যান্ডো টাইপের। আর ওরা হামাগুড়ি দিচ্ছে এখন এখানে ওখানে বসতে, যদি মানে কয়েকবার পরলেই জাস্ট মানে কাচলেই ওটা আর রং চড়ে যাচ্ছে, ওটা আর পরানোই যাচ্ছে না। তো ওই জন্যই আর কি জামাগুলো আমি তাই দিদিকে বললাম তোকে এখন 2-3 মাস কোনো জামাই কিনতে হবে না, অনেক জামা পেয়ে গেছে ভিয়ান। সাথে দেখে এটা সাথী আমাদের গলার আওয়াজ হবে না। এই জামাটা আমি দিয়েছি, গান করতে নাকি? এই জামাটা আমি দিয়েছি, আমি কালকে বিয়ানকে পরিয়েছি। এই লাল রঙের একটা জামা ছিল, আর একটা জামা নাকি দুটো জামা ছিল, একটা জামা কালকে দিয়েছি, নাম লেখা ছিল না, এই আর একটা জামা, এটা হবে এখন। এইটাও জামা না রে, এটা সেই সব বলে অনলাইনে এখনো জামা অর্ডার দেয় না, এই জামাটা এখন ভিয়ানের হবে, একটু বড় হলে আর জামা কিনতে হবে না, এই জামাটা এখন 2 বছর কিনতে হবে না, 2 বছর 3-4 বছর চলে যাবে। ওয়াও, দেখো শীতে পরার আমি হবে
যাক গো, দারুণ জিনিস দিয়েছি। খোল তো কি আছে দেখি। এটা খুব সুন্দর লাগছে। মানে তুই ওটা কেটে অন করলি। আচ্ছা, একটা ওয়াইপস আছে, ছোট দুধের বোতল নিয়ে যাওয়া হবে। এটা জামা নাকি রে? না না, ইমা চিরুনি। হ্যাঁ, এই যে চিরুনি আর এই যে এখানে এগুলো ভরা আছে। ভালো জিনিস। এই দেখ, 1 টাকা দে, 1 টাকা দে, দেখ কুকুরটা এসে নিয়ে চলে যাবে। হ্যাঁ এটা হবে এখন ভিয়ানা। অনন্ত দেখায়, অনন্ত ভালো বন্ধ করে দেবে। কি বটে